আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি একটি নাক ডাকা বন্ধ করার প্রোডাক্ট। এই প্রোডাক্ট দিয়ে আপনি চাইলে কেউ যদি নাক ডেকে থাকে তাহলে ওই নাক ডাকা বন্ধ করতে পারবেন। এটি ব্যবহার করা খুবই সহজ। এটি আপনি নাকে লাগিয়ে রাখলেই আপনার নাক ডাকা বন্ধ হয়ে যাবে। তাই এটি এখনই অর্ডার করার জন্য yestradingbd.com এর ওয়েবসাইট অথবা অ্যান্ড্রয়েড অ্যাপসে ভিজিট করুন।